তাল দিয়ে বানানো যায় নানান রকমারি পদ, তালের ফুরুলি, তালের মালপোয়া, আরও কত কি। তবে আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো তালের ক্ষীরের রেসিপি। সবার প্রথমে তালের মাড়ি বা রসটাকে ভালোভাবে বের করে নেব। অন্যদিকে 500 ml দুধ ভালোভাবে ফুটিয়ে ঘন করে পরিমাণে অর্ধেক করে নেব। গোটা একটি তালের মাড়ি এবং 4 চামচ চিনি দিয়ে অনবরত মিডিয়াম ফ্লেমেতে এটা নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না তালের রঙটা এইরকম গাঢ় হয়ে চকচকে হচ্ছে। তারপর 1 চিমটি লবণ এবং 1 কাপ কোড়ানো নারকেল দিয়ে এটা নাড়াচাড়া করে এই রকম শুকনো শুকনো করে নেব। ঘন করে নেওয়া দুধ ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট 5 ফুটিয়ে নামিয়ে নেব তালের ক্ষীর। পরের দিন এই তালের ক্ষীর দিয়ে তোমাদের তালের পাটিসাপটা বানিয়ে দেখাবো।